আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সবাইকে ওয়েলকাম করছি। আচার কার না পছন্দ বলুন তো? আর সেটা যদি হয় আমড়ার আচার তাহলে তো কথাই নেই। এই আচারটা কিন্তু পোলাও, খিচুড়ি, ভাত যে কোনো কিছুর সাথে খুবই ভালো লাগে। এই আচারটা দেখতে যতটা লোভনীয় লাগছে তার থেকে খেতে কিন্তু অনেক বেশি মজা। তো চলুন বানিয়ে ফেলি টক ঝাল মিষ্টি আমড়ার আচার। আমড়াগুলোর খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে ছোট ছোট পিস করে এভাবে কেটে নিয়েছি। এ পর্যায়ে আপনারা চাইলে আমড়াগুলোকে একটু সেদ্ধ করে নিতে পারেন, আমি সেদ্ধ করে নিইনি। এখানে আচারের জন্য কয়েক পদের মশলা নিয়েছি আস্ত পাঁচফোড়ন, রসুনের কয়েক কোয়া ছেঁচে নিয়েছি, 2টা শুকনো মরিচ, কিছুটা পাঁচফোড়ন তেলে গুঁড়ো করে নিয়েছি, কয়েকটা শুকনো মরিচ তেলে গুঁড়ো করে নিয়েছি, আরও নিয়েছি জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, আস্ত গরম মশলা। এখানে আছে পরিমাণ মতো চিনি ও লবণ। কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এবার দিচ্ছি আস্ত পাঁচফোড়ন ও শুকনো মরিচ। 30 সেকেন্ড পরে আস্ত গরম মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি রসুনের কোয়াগুলো। লাল মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। মশলাটা কয়েক সেকেন্ড ভেজে আমড়াগুলো দিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি লবণ। এ পর্যায়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আপনারা যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা দিয়ে নেবেন। এভাবে ঢেকে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নিব, যাতে করে আমড়াটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এ পর্যায়ে 1 চিমটি হলুদের গুঁড়ো ব্যবহার করছি। এই হলুদের গুঁড়োটা অবশ্যই ব্যবহার করবেন, এতে করে কালারটা সুন্দর আসে। আমি বারবার বলছি অবশ্যই ঢেকে রান্না করবেন, যাতে করে আমড়াটা দ্রুত সেদ্ধ হয়ে যায়। এ পর্যায়ে অবশ্যই চুলার আঁচটা লোতে রাখবেন, না হলে পুড়ে গিয়ে আচারটা নষ্ট হয়ে যাবে। এ পর্যায়ে পাঁচফোড়নের গুঁড়া আর শুকনো মরিচের গুঁড়াটা বাদে সকল গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। এ পর্যায়ে শুকনো মরিচের গুঁড়াটা দিয়ে দিয়েছি। এভাবে কিছুক্ষণ নেড়েচেড়ে এবার দিয়ে দিচ্ছি সাদা ভিনেগার বা সিরকা। এটা আমি 2 টেবিল চামচ পরিমাণে ব্যবহার করেছি। আপনারা আচারের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। এই উপাদানটা অবশ্যই ব্যবহার করবেন, এতে করে আচারটা 5-6 মাস পর্যন্ত ভালো থাকবে। আচারের একদমই শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়া। এটা কিন্তু আচারে খুবই সুন্দর একটা ফ্লেভার যোগ করে। এবার 2 মিনিট মতো নেড়েচেড়ে মিশিয়ে নিলে আচার রেডি। অবশ্যই এই আচারটি বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, আর কেমন হলো সেটা কিন্তু আমাকে কমেন্টসে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন এবং অবশ্যই চেষ্টা করবেন যে কোনো খাবারই বাসায় বানিয়ে খেতে। এতে করে খাবারের পুষ্টিগুণ যেমন অটুট থাকে, তেমনি খাবার হয় অসম্ভব মজাদার।